কে তুই? চোখের জলে পাটা ভিজিয়ে দিয়েছিস? আরে কে তুই? কি তোর নাম? আগে আমার নাম হলো দুঃখী চপল গোপাল। দূর হয়ে যা। কি ক্ষতি করেছিল কি ক্ষতি করেছিল শ্রীবাস্তর? কেন অত্যাচার করেছিস? বল, কেন অত্যাচার করেছিস? কি ভেবেছিস কেউ জানতে পারবে না? এই কি ভেবেছিস তুই? বৈষ্ণবোদ্দেশী, হরিনামোদ্দেশী, হরি সংকীর্তনোদ্দেশী, বিষ্ণুদ্দেশী পাষণ্ড শ্রীবাসকে তুই মাংসভোগী সাজাবি? শ্রীবাসকে তুই তান্ত্রিকতার আচরণ করাবি? দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। ক্ষমা, ক্ষমা, আশীর্বাদ, ক্ষমা তো দূরের কথা, তোকে অভিশাপ দিয়ে গেলাম, তোকে অভিশাপ দিয়ে গেলাম। যতবার তুই জন্মাবি ততবার এই কুষ্ঠের জ্বালা সহ্য করে তোকে জন্মাতে হবে। তোর নরকেও ঠাঁই হবে না, তোর নরকেও ঠাঁই হবে না। বা ঠাকুর, সবার কথা মিথ্যা করে দিলে। বাবা, সবার কথা মিথ্যা করে দিলে ঠাকুর। বৈষ্ণবের কথা মিথ্যা, নিতাই চাঁদের কথা মিথ্যা। আবার আমাকে অভিশাপ দিয়ে গেলে যতবার জন্মাবো ততবার এই কীটের কামড়, এই কুষ্ঠের জ্বালা সহ্য করে আমাকে জন্মাতে হবে। শোনো, তুমি যদি আমাকে উদ্ধার না করো, তুমি যদি আমাকে আশীর্বাদ না করো, আমিও বলবো। কি বলবি? আমিও বলবো। কি বলবো জানো? তোমায় পতিত পাবনে কেউ কবে না, পতিত পাবন কেউ কবে না, তোমায় পতিত পাবো কেউ কবে না, তোমারে পতিত পাবন কেউ কবে না। আমার মতন পতিত পড়ে থাকবে, তোমায় পতিত পাবো কেউ কবে না। আমার মতন পতিত পড়ে থাকলে পতিত পাবন কেউ কবে না। না বলুক আমাকে পতিত পাবন, না বলুক, তবে তোর মতো পতিতকে উদ্ধার করে আমি পতিত পাবন নাম ধারণ করতে চাই না। আরো সাজা ভোগ করতে হবে তোকে, তোকে আরো যন্ত্রণা সহ্য করতে হবে। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। চলে গেলেন প্রভু। চপল গোপাল চিন্তা করছেন, বা অভিশাপ দিয়ে দিলেন। যতবার জন্মাবো ততবার কীটের জ্বালা সহ্য করতে হবে, যতবার জন্মাবো ততবার এই কুষ্ঠের জ্বালা সহ্য করতে হবে, ততবার এই মাংস পিণ্ডগুলো খসে খসে পড়বে। তাহলে মরি, আবার মরবো, আবার জন্মাবো, আবার মরবো, আবার জন্মাবো, এইভাবে চলবে। মা পতিত পাবনী মা গঙ্গা, মা আমি শুনেছি তোর জলে ডুব দিয়ে অনেকের পাপস্খলন হয়েছে। তাই মা, আমি তোর জলে ডুব দিয়ে আমাকে তোর কোলে নিয়ে নে মা, আমাকে তোর কাছে নিয়ে নে। আর মা, আমি জানি গৌর হরি আমাকে তাড়িয়ে দিল, আমি গৌর নাম ছাড়বো না, মা। আমি কি বলতে যাবো জানিস মা? আমি কি বলতে যাবো? গোরা গোরা বলি গোপাল,
গঙ্গায় ঝাঁপ দিতে গোড়া গোড়া মনি ওরে আমার প্রাণের গোড়ায় আমার গোড়া ঘোড়া বলি গোপাল গঙ্গা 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 ঝাঁপ দিতে গেল পতিত পতিত পাবনী গঙ্গা দূরে সরে রইল অমনি পতিত পাবনী গঙ্গা দূরে সরে রইল। যারে যা যা গোপাল যারে ফিরে যারে যারে গোপাল যারে ফিরে যা গোপাল যারে ফিরে জানে জানে গোপাল জানে ফিরে বৈষ্ণব অপরাধীরে আমি নেব না কোলে যা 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 গোপাল যারে ফিরে বৈষ্ণব অপরাধীদের নেব না কোলে যারে ফিরে অপরাধীদের নেব না কোলে যা যা গোপাল গোপাল জানে ফিরে পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল ওই পতিত পাবনী গঙ্গা দূরে সরে রইল। তুইও তাড়ি দিবি মা তুইও তোর কোলে নিবি না গোপাল আমি সবার পাপস্খলন করতে পারি কিন্তু বৈষ্ণব অপরাধের পাপস্খলন আমি করতে পারবো না ওই বৈষ্ণব অপরাধের পাপস্খলন আমার দ্বারা হবে না তবে আমি তোকে আশীর্বাদ করতে পারি আমি তোকে আশীর্বাদ করতে পারি এই গৌর নাম তুই ছাড়িস না এই গৌর নাম তুই ছাড়িস না একদিন না একদিন গৌর হরি তোকে কৃপা করবেই করবে মা তোর কথা তো মিথ্যা হতে পারে না তুই মা পতিত পাবনী মা গঙ্গা তোর কথা তো মিথ্যা হতে পারে না তাই আমি সকল সময় বলবো গৌর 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 হে গৌর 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 হে প্রাণে গৌরী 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 গে গৌর গৌর গৌরী গৌর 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 গৌরী গে প্রাণে গৌর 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 হে গৌর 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 হে। এই যখন গৌর হে গৌর হে গৌর হে বলে নবদ্বীপের মাটি দিয়ে ছেঁচে ছেঁচে যাচ্ছে সবাই দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে নাই গোপাল যাও সরো এখান থেকে আমার বাড়িতে বাচ্চা আছে ছেলে মেয়ে আছে কি তুমি এই রোগ নিয়ে এখানে আসছো যাও এখান থেকে সরো একজন এসে বলছেন শোনো ওসব গৌর ফৌরকে দেখে কিছু হবে না হ্যাঁ গৌর টৌরকে দেখে হবে না তুমি যাও কাশী তুমি যাও কাশী তুমি যাও কাশী ভক্তমণ্ডলী মায়েরা চাপল গোপাল যখন সবার থেকে এইভাবে দূরে সরে যাচ্ছেন সবাই যখন তাড়িয়ে দিচ্ছে চাপল গোপাল বলছে আহা কি বলছেন আমি করতাম যদি সতের সঙ্গ রাখতেন গোরা ভালো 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 এই অসতেরই সঙ্গ করে বৃথায় জন্ম গেল এই অসতেরি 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 সঙ্গে করে
বৃথা জনম গেল। আমি করতাম যদি সতের সঙ্গ রাখতেন গোরা ভালো। আমি করতাম যদি সতের সঙ্গ রাখতেন গোরা ভালো। ভক্তমণ্ডলী মায়েরা, এই গানটি আমার দাদাই কীর্তন সম্রাট ঈশ্বর গৌরীশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আহা, যখন তার খুব শরীর খারাপ হলো তখন দুটো গান উনি শুধু করতেন। মাঝে মধ্যে তো কাকুর কাছে নিচের ঘরে যেতেন গান করতেন, ওই গানটি গাইতেন, চিরদিন কাহারও সমান নাহি যায়। আহা, যতবার যাবে ততবার চিরদিন কাহারও সমান নাহি যায়। আর যখন উপরে খাটে বসে থাকতো, আমি বসে থাকতাম দাদার ঠিক সামনেই, আর তখন এই গানগুলো আমার দিকে এইভাবে তাকিয়ে তাকিয়ে করতো। একটা গান করতো, যে গানটা আমি প্রথমে করলাম, জীবন আমার মোমের বাতি পুড়ে হলো ক্ষয়। দাদাই এই গানটা করেছিল। তার মৃত্যুর ঠিক কত দিন আগে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু মৃত্যুর আগে গানটা করেছিলেন দাদা। আহা, জীবন আমার মোমের বাতি পুড়ে হলো ক্ষয়, আর এই গানটি করতেন। আমি করতাম যদি, দাদাবাবু দাদাবাবু বলে ডাকতেন আমাকে, সামনে বসে থাকতেন আর গাইতেন। আমি করতাম যদি সতের সঙ্গ রাখতেন গোরা ভালো। আমি করতাম যদি সতের সঙ্গ রাখতেন গোরা ভালো। আমি করতাম যদি সৎ সঙ্গ রাখতেন গোরা ভালো। এই অসতেরই সঙ্গ করে বৃথায় জন্ম গেল। এই অসতেরি সঙ্গ করে বৃথা জনম গেল। এই অসতেরই সঙ্গ করে বৃথায় জন্ম গেল। আমি করতাম যদি সতের সঙ্গ রাখতেন গোরা ভালো। আমি করতাম যদি সৎ সঙ্গ রাখতেন গোরা ভালো। অসতেরই এমনি ধারারে ওরে মাকা ফলটি দেখতে ভালো। এই অসতেরই এমনি ধারারে, উপরে সুরটা দিতে পারতো না, গলাটা খারাপ হয়ে গেছিল তো। ওরে মাকা ফলটি দেখতে ভালো, উপরে তার যতই ভালো ভিতরে তার কালো। ওই উপরেটা যতই ভালো ভিতরে তার কালো। আমি করতাম যদি সতের সঙ্গ রাখতেন গোরা ভালো। আমি করতাম যদি সৎ সঙ্গ রাখতেন গোরা ভালো।